আজকে আমি একটু লাল শাক রান্না করলাম। ছোটোবেলায় যখন লাল শাক আমার মা যখন লাল শাক রান্না করতো তখন দেখতাম শাকটা লাল টকটকা হয়ে যেত, এখন আর লাল হয় না। যাই হোক, একটু লাল শাক রান্না করে নিলাম। আমার ছোট মেয়ে লাল শাক দিয়ে ভাত খেলো। ও বললো, আম্মু খুব মজা হয়েছে। সন্তান যখন বলে মজা হয়েছে, এটাই শান্তি। আল্লাহ হাফিজ, সবাই ভালো থাকবেন।